তিনি পদ্মাবতী। আমিও দেখবো এই যুদ্ধে কার জয় কার পরাজয়। যেমন করে হোক চলে বলে করে চলে। তুই যদি হোস শিল্পী নন্দিনী আমি জয় শিব ভক্ত অনেক চাঁদ সৌদরব। বেশ, আজ থেকে শুরু হলো তোর আমার বিবাদের কাহিনী। যতদিন আমি তোর এই মেদিনীতে দাঁড়িয়ে পুষ্পাঞ্জলি না নিয়েছি সেই দিন থেকে আমি তোর পিছন ছাড়বো না। তুই আমার চরণে পুষ্পাঞ্জলি দিবি, তোর নয়নে জল দিয়ে আমার রাঙ্গচরণ ধুয়ে দিবি, আর আমি তোর মেদিনীতে দাঁড়িয়ে খিলখিল করে হাসবো, আর তুই কাঁদিবি। হাসতে হাসতে মৃত্যুকে বরণ করবো, কিন্তু কাঁদতে কাঁদতে তোর স্বর্ণকরকে মস্ত করে কোনদিন দাঁত হই করে নৃত্যগীত করবো না। প্রস্তুত হয়ে যা কাদার জন্য, প্রস্তুত হয়ে যা। তোর সাথে আমার বার। কোনদিন তুই আমাকে কাঁদাতে পারবি না। তুই মনে করিন সামান্য কয়েকটি নাকের সামনে হয়ে তোর এতই সাহস, তুই চাঁদের কাছে পুষ্পচরণ নিতে আছিস। চলে যা নইলে তাকিয়ে তোর মাফ করে পালিয়ে গেলে ওর অতি সাধারে যদি বেতন তোকে হাতের না পারে তবে বুঝিয়ে দিতাম চাঁদ কত ভয়ালে ভয়ঙ্কর, কতই মহারানী স্বর্গ। কেন দেবীর সঙ্গে বিবাদ করছো তুমি? মানব হয়ে দেবীর সঙ্গে বিবাদ? কাকে তুমি মানব বলছো আর কাকে দেবী বলছো? আমি যে চম্পকের অধিপতি শ্রেষ্ঠ চাঁদ সৌদাগর। তবুও তো তুমি মানব কবে নেই। তুমি বলেছো চম্পকে বড়ই ভাই। করেছি বেটি, করেছি। বাকি যাবে মনে প্রাণে বসে নিয়েছি। তোর ভাগ্যে তুই গরিব গ্রামে বসেছিস, তবে আমি যে বিচারপতির আসনে বসে আমি যে করবো উচিত বিচার। বেনে, মায়ের পুজো করার জন্য তুমি আমার বিচার করবে। করো বেনে, তোমার যা খুশি তুমি তাই করো। তোমার শাস্তি তোমাকে পেতেই হবে, তবে তোমার শাস্তি হলো সত্যই তুমি আমার চম্পকে রন্ধন সহজে রক্ষণ করবে, কিন্তু আমি তোমার রক্ষণ কোনোদিন সেবা নেব না। বেনে, এমন কঠোর শাস্তি আমায় দিও না বেনে। তাই নয় ঝনকা, শুধু তাই নয়, যদি আমার শয়নে কক্ষে পালঙ্ক বিছাবে কিন্তু একসাথে তোমার সাথে কোনোদিন শয়ন করবো না। বেনে